নমস্কার, ধানসি কিচেন কর্নারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটি ননভেজ রেসিপি করে দেখাবো। আজকে বানাবো আমি মাটন কষা। এই মাটন কষা আমি কি করে বানাই চলুন দেখে নিন। এখানে আমি 500 গ্রাম মাটন ভালো করে ধুয়ে নিয়েছি, আর এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি একটা পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর 4-5টা রসুনের কুয়ো পেস্ট করে নিয়েছি, আর হাফ কাপ দই বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি এখানে। আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিব, এখানে 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার 2 চামচ এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে আমি ম্যারিনেশন করে নেব। এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব, আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য এটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এবার 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। একটা কড়াই বসিয়ে এতে তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, লং, এলাচ আর দারচিনি। আর লাগবে পেঁয়াজ কুচি আর আলু, কিছুটা আলু আমি কেটে নিয়েছি। প্রথমে আলুটা ভেজে নেব। কড়াই হলুদ দিয়ে আলুটা দিয়ে দিলাম। এবার এখানে একটু নুন দিয়ে দেব, নুনটা দিলাম, দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলে একটু তেজপাতাটা দিয়ে আমি এখানে 1 চামচ চিনি দিচ্ছি, কালারটা ভালো আসবে সেজন্য। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব, এটা যেন পুড়ে না যায়। আস্তে আস্তে এটাকে আমি কালারটা আসা অবধি নেড়ে নিই। এবার বাকি ফোড়নগুলো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর লং, এলাচ দিয়ে, লবঙ্গটা দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, একদম ব্রাউন হওয়া অবধি আমি ভেজে নেব এটাকে খুব ভালো করে। পেঁয়াজটাকে আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই কাঁচা লঙ্কা আর রসুন আদার একটা পেস্ট বানিয়েছি, এটা এখানে দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে হাফ ইঞ্চি আদা, 2টো কাঁচা লঙ্কা আর 4-5টা রসুনের কোয়া আছে, আর একটু টমেটো পিউরি নিয়েছি, এটাও এখানে দিয়ে দিলাম। এটাকেও ভালো করে একটু কষিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই ম্যারিনেশন করে রেখেছিলাম মাংসটা, এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। সবগুলো মশলার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাগুলোকেও খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে আমি খুব লো আছে 20-25 মিনিট এটাকে হতে দেব। মাঝখানে আমি একবার ঢাকনাটা উঠিয়ে দেখছি, দেখুন কতটা জল উঠে গেছে। আর এটাকে আমি একবার নাড়িয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে দিয়ে এর মধ্যে এই ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢেকে দিচ্ছি এটাকে ভালো করে। কুড়ি 25 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখি এবার মাংসটা সিদ্ধ হলো কি না। আমি আবার একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি এটাকে। মাংসটা সিদ্ধ হলো কি না দেখে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি 1 টিস্পুন গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আবার এটাকে আমি লো আঁচে কিছুক্ষণ কষিয়ে নিব। মাটন কষা খুব ধৈর্য ধরে আস্তে আস্তে লো আঁচে বানালে খেতে ভালো হয়। আমি এটাকে আবার ভালো করে কষিয়ে নিয়ে এবার হয়ে গেছে আমার মাটন কষাটা। নামাবার আগে আমি এর মধ্যে 1 টিস্পুন ঘি দিয়ে দিলাম।
এটা দিয়ে এবার একটু ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে হয়ে গেছে আমার মাটন কষাটা। এবার আমি গ্যাসটা অফ করে দেব, নামিয়ে নিলাম। রেসিপিটা আশা করি আপনার ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করুন আর প্রচুর শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমার আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। থ্যাংক ইউ।